আমি আফরোজা নাজনীন সুমি চলে এসেছি সংবাদ প্রকাশের পেজ থেকে দারুণ মজার মায়ের হাতের টিফিন অনুষ্ঠানটি নিয়ে। জানেনই তো এখানে আমাদের সবসময় মাদের যে চিন্তাটা থাকে নতুন নতুন রেসিপি কিভাবে বাচ্চাদের সামনে আমরা দিব এবং হতে হবে স্বাস্থ্যকর, তাই না? তো সেটা মাথায় রেখেই আমাদের এই আয়োজনটাকে সাজানো, ভিন্নধর্মী একটা আয়োজন মায়ের হাতের টিফিন। তো চলুন আজকে আমি করে দেখাবো কি, একটু দেখে আসি। আজ করব খুবই দারুণ মজার একটা রেসিপি চিকেন উইংস দিয়ে। এটা হচ্ছে একটু বলতে পারেন খাট্টা মিঠা টাইপ। সো খাট্টা মিঠা চিকেন উইংস। চলুন দেখে আসি কী কী লাগছে আমাদের এই চিকেন উইংস করতে। প্রথমেই লাগবে কিছু চিকেন উইংস। এখানে স্কিন সহ নিয়েছি। স্কিন সহ নিলে যেটা হয় উইংসটা মাংসটা ভেতরে খুব ভালোভাবে সেদ্ধ হয়, এই জন্য সবসময় স্কিন সহটাই নেবেন। আর লাগবে আদা বাটা, রসুন বাটা, মরিচ গুঁড়া, গোলমরিচ গুঁড়া, চীনাবাদাম কিছু নিয়েছি, কিছু তিল নিয়েছি, চিনি, লবণ, লেবুর রস, ভিনেগার, সয়া সস, ফিশ সস আর ভাজার জন্য তেল। তো আমি শুরু করে দিই, চলুন। প্রথমেই এরকম চিকেনটাকে আমরা যেটা বলেছি উইংসটা নিয়েছি স্কিন সহ। স্কিন সহ উইংসের মধ্যে সব মশলাগুলো আমরা একটু দিয়ে নিব। ঝালটা স্বাদ অনুযায়ী, যেরকম ঝাল পছন্দ করে বাচ্চারা সেভাবে আপনারা ঝালটা দিয়ে নেবেন। এবং এখানে আমি একটু ঝাল একটু বেশি দিয়েছি, কারণ অনেকটা ভাজার সময় কিছুটা ঝাল কিন্তু চলেও যায়। সো আপনাদের বাচ্চাদের স্বাদ অনুযায়ী একটু গোলমরিচ গুঁড়ো দিচ্ছি। যারা ঝাল কম খেতে পছন্দ করেন তারা কিন্তু গোলমরিচ গুঁড়োটা বেশি দিবেন, মরিচ গুঁড়োটা কম দিবেন। আদা বাটা, রসুন বাটা, অয়েস্টার সস। সবগুলো সসেই কিন্তু লবণ থাকে, এটা একটু মাথায় রাখবেন। এখানে আমি দিচ্ছি এটা তেঁতুলের সস, কিছুটা সয়া সস, ফিশ সস খুব অল্প। চিকেন উইংসে আমি একটু দিয়ে দিচ্ছি ভিনেগার। আপনারা চাইলে ভিনেগার না দিয়ে শুধু লেবুর রসও ব্যবহার করতে পারেন, আর আমি লেবুর রসটা নামানোর আগে দিব, এই জন্য এখন শুধু ভিনেগার দিব। এবং এভাবে চাইলে আপনারা কিন্তু সারা রাত মেরিনেট করে রেখে দিতে পারেন। এর মধ্যে আমি আরেকটু দিয়ে দিব কেচাপ। কেউ চাইলে চিলি সসও দিতে পারেন, টমেটো মানে বাসায় যেটা আছে, টমেটো সস থাকলে টমেটো সস, কেচাপ থাকলে কেচাপ, অথবা চিলি সস যেটা আছে সেটা দিয়ে দিবেন। সব কিছু দেওয়া হলো। সব শেষে আমি দিব লবণ। লবণটা দিতে হবে স্বাদ অনুযায়ী, কারণ সসে কিন্তু লবণ থাকে অলরেডি। সো লবণটা খুব বেশি দেওয়া যাবে না। আর খুব অল্প পরিমাণে চিনি। চিনিটা ব্যালেন্স করবে। আমি বলেছি খাট্টা মিঠা, টক ঝাল মিষ্টি একটা টেস্ট আসবে। তো সব কিছু দিয়ে ভালো করে মেখে নিব। এবং এভাবে আপনারা মেখে কিন্তু আধা ঘন্টা কমপক্ষে মেরিনেট করবেন, তাহলে মশলাটা ভেতরে খুব ভালোভাবে ঢোকে। আর হাতে যদি সময় থাকে তাহলে আরেকটু বেশি করবেন। 1 ঘন্টা করলে আরও ভালো, সারা রাত করে রাখলে সেটাও খুব ভালো, কিন্তু তার বেশি যেন না। নর্মাল ফ্রিজে একটা রাত আপনারা করে রাখতে পারেন। আর চিকেন উইংসটা বড় ছোট সবাই কিন্তু পছন্দ করে। রেস্টুরেন্টে যে বাচ্চারা কিন্তু দেখবেন এই মজার মজার চিকেন উইংসই খেতে চায়, এবং সেই উইংসটা যখন বাড়িতে করে দেবেন বাচ্চাদের টিফিনে, তাও স্বাস্থ্যকর, একদম নিজের হাতে তৈরি, মায়ের হাতের খাবার বলে কথা, তাই না? তো আসলে এই রেসিপিগুলো খুব চটজলদিও হয়ে যায়, দেখতেও দারুণ, এবং বাচ্চারা খেতেও পছন্দ করে। মেরিনেশনের আমাদের যেহেতু মেরিনেট করে রাখার সময় নেই, আমি সরাসরি রান্নায় চলে যাচ্ছি। আমি সবগুলো মশলা ভালো করে মাখিয়ে নিয়েছি, এখন আমি চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। চুলাটা জ্বালিয়ে দিয়েছি, আমাদের প্যানটা গরম হয়ে গেছে। এখন আমি তেলটা দিয়ে দিচ্ছি। জাস্ট হালকা তেলেই ভাজবো, খুব বেশি তেল দরকার নেই। তেল পর্যাপ্ত পরিমাণ গরম হয়ে গেছে, সো আমি চিকেন উইংসগুলো দিয়ে দিচ্ছি। দুটো পাশ ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতে হবে। আমাদের যে ম্যারিনেট করা মশলাটা আছে, আমরা হাফ ডান হওয়ার পর সে মশলাটা চিকেনের উপর দিয়ে দিব। প্রথমে মশলাটা দিয়ে দিলে যেটা হয়, মশলা কিন্তু পুড়ে যাবে। সো চিকেনের সবসময় আমরা চেষ্টা করব পরে অর্ধেকটা যখন হয়ে যাবে ভাজা দুটো পাশ, তখন মশলাটা গায়ে লাগিয়ে দেব। দুটো পাশে উল্টিয়ে লাগিয়ে দেব। আমাদের দুটো পাশ ভালো করে ভাজা হয়ে গেলে আমরা কিন্তু এটা নামিয়ে ফেলবো।
তার আগে একটা কাজ করব, সো আমি সেটা দেখিয়ে দিচ্ছি। দুটো পাশ উল্টে উল্টে ভেজে নিতে হবে এভাবে। দেখতে পাচ্ছেন কালারটা চলে এসেছে, দারুণ একটা সুঘ্রাণও পাচ্ছি আমি এখানে চিকেন ভাজার। যখন কালারটা চলে আসবে এবং একটা সুন্দর সুঘ্রাণ আসবে, আমাদের বুঝতে হবে যে চিকেনটা প্রায় হয়ে এসেছে। রঙটা চলে এসেছে এবং আমি বুঝতে পারছি একটা দারুণ সুঘ্রাণ পড়ে গেছে আমার কিচেনে। আর চিকেন হতেও কিন্তু খুব বেশি সময় লাগে না। যখন আপনারা চিকেনটাকে বেশি ভেজে ফেলবেন, চিকেনে কিন্তু জুসি ভাবটা চলে যাবে এবং তখন খেতে খুব একটা ভালো লাগে না। এই জন্য চিকেন প্রপার কুকড হতে হবে, কিন্তু খুব বেশি ভাজা যাবে না। যদি প্রপার সেদ্ধ না হয় তাহলে কিন্তু ফুড কন্টামিনেশন হতে পারে চিকেন থেকে। এই জন্য সেদ্ধটা ভালোভাবে হতে হবে, কিন্তু ওভার কুক করা যাবে না। যেহেতু আমাদের চিকেনটা হয়ে এসেছে, আমি দেখতে পাচ্ছি কালারটা চলে এসেছে, ভাজা ভাজা একটা সুন্দর সুঘ্রাণও বের হয়েছে। এই সময় আমি কিছু কাজ করব। এখানে আমার যে সসটা আছে টমেটো, সেটা একটু দিয়ে দিচ্ছি। এই সসগুলো দিলে যেটা হয়, নামানোর আগে একটা সুন্দর গ্লেজি ভাব আসে এবং আমরা কিন্তু সসটা দিয়েই আমরা ডিপ করে খাই, সো সেই কাজটাও হয়ে যায়। আর এর মধ্যে কিছু দিব তিল, সাদা তিল। হ্যাঁ, তিলটা শরীরের জন্য খুবই ভালো এবং বাচ্চারাও খেতে পছন্দ করে। আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি, কারণ আমার এটা হয়ে গেছে। কিছু বাদাম দিব। যেহেতু আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, এখন আমি একটু লেবুর রস দিয়ে দিব। ভিটামিন সিটা পাবে এবং লেবুর একটা সুন্দর সুঘ্রাণ আসবে। আর এখানে যেহেতু চিলি সস, আমাদের তেঁতুলের সস, টমেটো সস সব কিন্তু ব্যবহার করা হয়েছে, একটা খাট্টা মিঠা টেস্ট কিন্তু অলরেডি চলে এসেছে। আর এখানে আমি একটু দিয়ে দিচ্ছি মধু, কিন্তু আপনারা চাইলে যেহেতু চিনিটা দেওয়া আছে, চিনিটা একটু বেশি করে দিতে পারেন। আমি একটু গ্লেজি ভাব আনার জন্য হালকা মধু দিচ্ছি, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, এটা অপশনাল। সো আমার কিন্তু রেডি, আমি এখন পরিবেশন করব। আর আপনারা বাচ্চাদেরকে কিন্তু এরকম চিকেন উইংসটা টিফিনে অবশ্যই দিতে পারেন, সাথে চাইলে ফ্রাইড রাইস দিতে পারেন অথবা একটা স্যান্ডউইচ করে দিতে পারেন, যে যার যেরকম পছন্দ সেটা দিয়ে সার্ভ করতে পারেন। এবার পরিবেশনে পালা। তো আমি পরিবেশন করব একটু সস দিয়ে, যেহেতু আমরা খাবো, একটু সসটা দিয়ে নিচ্ছি এখানে, বাচ্চারা ডিপ করে খেতে পারে। আপনারা চাইলে, এই জন্য আমি বলেছি আমি একটু সস কিন্তু উপর দিয়ে দিয়েছি, কারণ বাচ্চাদের টিফিনে অনেক সময় আমাদের সাথে কিছু দেওয়া হয় না, দেওয়া যায় না সসটা, তো আমি একবারই দিয়ে দিয়েছি। জাস্ট এখন পরিবেশন করব। পরিবেশন কিছুই না, কারণ বাচ্চারা লেটুসটাও পছন্দ করে, এটার সাথে কিন্তু আমরা লেটুসটা খেতে পারি সালাদের মতো। সো আমি সার্ভ করার জন্য লেটুসটা একটু দিয়ে নিচ্ছি। খুব সিম্পল, কিছুই না, চটজলদি হয়ে যায়, দারুণ মজার একটা রেসিপি। দেখতে পাচ্ছেন রংটা যেমন দারুণ এসেছে, খেতেও খুবই মজা এবং খুবই হেলদি। তো উপরে আরেকটু গার্নিশের জন্য আমি কিছু স্প্রিং অনিয়ন কুচি দিচ্ছি, জাস্ট এটা সাজানোর জন্য। আবার একটু কিছু তিল দিয়ে দিচ্ছি, দেওয়াই আছে, তারপরেও হালকা করে একটু টাচ দিয়ে দিচ্ছি। একটু বাদাম দিয়ে দিচ্ছি। দেখতে দারুণ হয়েছে না? খেতেও কিন্তু খুব মজার এবং খুবই স্বাস্থ্যকর, কারণ মায়ের হাতের টিফিন বলে কথা, তাই না? তো আজই বানিয়ে ফেলুন এরকম ঝটপট মজাদার রেসিপি আপনার সন্তানের জন্য এবং টিফিনের টেনশন থেকে একদম মুক্ত হয়ে যান। চোখ রাখুন সংবাদ প্রকাশের পাতায়, কারণ এই ধরনের স্বাস্থ্যকর মজাদার রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।